তো এটার মধ্যে দুটো জিনিস আছে, আর দুটোর মধ্যে একটা হচ্ছে আমার কিবোর্ড আছে, কারণ কিবোর্ডটা আমার কদিন আগেই বাবাই ওর উপর চড়ে বসে নাচানাচি করেছে, মাউসটা দিয়ে ঠুকাঠুকি করেছে, তো যার জন্য কিবোর্ডটা আমার 12টা বেজে গেছে। টিভিএসের গোল্ড কিবোর্ড ছিল, যেটা এখনকার দিনে আর পাওয়া যায় না। তো দুটো জিনিস আছে এর মধ্যে, একটা হচ্ছে আমার স্ট্যানলির এই যে এটা 12 পিসের র্যান্ট সেট আছে, এটা আমি পরে দেখছি, আগে আমি কিবোর্ডটা দেখাই তোমাদেরকে। এই যে কিবোর্ড, আর কিবোর্ডটা কিন্তু খুব একটা বড় নয়, দেখো ভালো করে দেখতে পারলে তোমরা দেখতে পাবে কিবোর্ডটা কিন্তু খুব একটা বড় নয়, ছোটোর মধ্যে কিবোর্ড আছে, উইথ নাম্বার প্যাড আছে। দেখো এসারের নাইট্রো গেমিং, এটা কিন্তু মেকানিক্যাল কিবোর্ড আছে আর ওয়্যার্ড আছে, অর্থাৎ ওয়্যারলেস নয়। চলো প্যাকেটটা একটু চারদিকটা ঘুরিয়ে দেখে নিই। সামনের দিকটা এটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে, যদিও আমি এত এলইডি লাইট অন করে রাখবো না, আমি হয়তো এলইডি লাইট অফ করেই রাখবো। ব্যাকলিট থাকলে সবথেকে ভালো হতো, সেটা দেখতে হবে। ব্যাকলিট থাকলে আমি শুধু ব্যাকলিটটাই অন করে রাখবো। এদিকে এটা, এখানে এটা, এদিকেও সেরকম কিছু নেই। আর পিছন দিকে কিছু স্পেসিফিকেশান লেখা আছে, 96 কিজ আছে, রেড মেকানিক্যাল সুইচেস। চলো আনবক্সিং করে নেওয়া যাক। আচ্ছা, হ্যাঁ সিল করাই আছে, সিলটা কাটা মনে হচ্ছিল, বাট না, সিল করাই আছে। চলো কেটে ফেলা যাক সিলটা। আচ্ছা, এদিকে সেলোটেপ দেওয়া আছে। ওকে, এইটা হচ্ছে কিবোর্ডটা, ঠিক আছে। এটার ওয়েট হচ্ছে 900 গ্রাম। তো আমি ভেবেছিলাম এটা যতটা হালকা লাগবে বা 900 গ্রাম যতটা হবে, সেই তুলনায় আমি বলবো ঠিকঠাকই আছে, 900 গ্রাম। আর এখানে দেখো একটা ইউএসবি টাইপ সি দেওয়া আছে, কিন্তু এই ইউএসবি টাইপ সিটা কি এর মধ্যে দিয়েছে, দেওয়া তো উচিত। আচ্ছা আছে, ইউএসবি টাইপ সি টু ইউএসবি 2 দেওয়া আছে, এটা এখানে লাগবে, এটা চলে যাবে কম্পিউটারের পিছনে। আর এখানে দেখো একটা নব দেওয়া আছে, এটা বলছে স্পিকারেরও কাজ করবে, আবার লাইটেরও কিছু কাজ আছে। তো ইটস নট সাউন্ড কিন্তু অনেক হচ্ছে না, খুব একটা যে নয়েজি বলবো না। চলো বার করি। প্যাকেটের মধ্যে আর কিছু আছে, প্যাকেটের মধ্যে আর কিছু নেই। এটা একটা ম্যানুয়াল দেওয়া আছে, ইনস্টলেশন ম্যানুয়াল দেওয়া আছে, ইউজ দেওয়া আছে, এখানে কিছু শর্টকাট কি দেওয়া আছে। তো এটাকে আমার এখনই ফেলে দিলে হবে না, এটাকে কিছুক্ষণের জন্য আমার কাছে রাখতে হবে। তো এই হচ্ছে কিবোর্ড। হ্যাঁ ঠিক আছে, আমার জন্য ঠিকই আছে। শিফট কি এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে আছে, এখানে আছে, এসকেপ কি আছে। আর কিগুলো টাচ করে না একটা, মানে অ্যাকচুয়ালি প্লাস্টিকের, বাট হালকা ম্যাট ফিনিশ পাচ্ছি। তো চলো, আশা করি এটা ব্যাকলিট হবে। আচ্ছা, কিবোর্ডটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো টোটাল 96 কিজ আছে, আর এখানে একটা নব দেওয়া আছে। এখানে 3টে ইন্ডিকেটার আছে, নাম্বারের জন্য, ক্যাপস লকের জন্য, আর স্ক্রোল লকের জন্য থাকে, বাট এখানে কিসের জন্য আছে ডাব্লিউ লেখা আমি সেটা বুঝতে পারছি না, প্রবাবলি স্ক্রোল লকই হবে। অ্যারো কিগুলো হচ্ছে ডিফারেন্ট কালার দেওয়া আছে, আর এসকেপ কিটাও ডিফারেন্ট দেওয়া আছে, কালার দেওয়া আছে। আর এই সাইডটায় দেখো ইউএসবি টাইপ সির জ্যাক দেওয়া আছে, এখানে হচ্ছে তোমার প্রবাবলি এলইডি লাইটের জন্য দেওয়া আছে, এখানেও এলইডি লাইটের কিছু প্যাটার্ন করা আছে। সাইডটায় দেখে নিই, সাইডে এই পর্যন্ত এলইডি লাইট সেট আপ আছে,
নিচের দিকে কিছু নেই, এদিকেও সেম। আর পিছন দিকটা দেখা যাক, এখানে লেখা আছে নাইট্রো জি, এখানে কিন্তু কোথাও এসআর লেখা নেই, বাট আমি এই কিবোর্ডটা কিন্তু যখন নিয়েছি তখন কিন্তু ওখানে এসআর নাইট্রো জি লেখা ছিল, বাট এখানে এই যে পুরো প্যাকেটটা খুললাম বা এইটার ওপরে কোনো জায়গায় কিন্তু এসআর লেখা নেই। আর এই যে এখানে এটা দেওয়া আছে, যথেষ্ট মোটামুটি কোয়ালিটি, আমি বলবো না অনেক ভালো, আবার বলবো না অনেক খারাপ। তো আমার ছোট্ট টেবিলের জন্য ছোট্ট কিবোর্ড, দেখা যাক এবার এটা আমি কম্পিউটারে লাগিয়ে আমি কি ফিল পাই সেটাও তোমাদেরকে দেখাবো। আমি এখনও পর্যন্ত আমার ইউপিএসে পাওয়ার দিয়েছি, কিন্তু ইউপিএসের পাওয়ার আমি এখনও অন করিনি। তো চলো ইউপিএসের পাওয়ারটা অন করে দেখি কি আসছে জিনিসটা। তো ইউপিএসের পাওয়ার অন করার পর আমরা এরকম একটা ফিগার পাচ্ছি। এই যে আমি কিন্তু এখনও পর্যন্ত কম্পিউটার অন করিনি, ঠিক আছে, জাস্ট ইউপিএসের পাওয়ার অন করেছি। তো কম্পিউটার অন করে দিই। তো আগে দুবারই দেখাচ্ছিল যে কিবোর্ড খুঁজে পাচ্ছে না, এটা বারবার বায়োস থেকে এরার দেখাচ্ছিল আগের কিবোর্ডটা, মানে টিভিএস গোল্ডটা যখন লাগানো ছিল। আশা করি এবারে সেই এরারটা অন্তত দেখাবে না, ডাইরেক্ট এটা বুট হবে। ওকে, সমস্ত লাইট অফ হয়ে গেল, বুট হয়ে গেল, কিন্তু ওই কিবোর্ডের মেসেজটা দেখায়নি আমার। সো আই এম এক্সপেক্টিং দ্যাট যে কিবোর্ডটা কানেক্ট করে নিয়েছে। চলো ওটা স্টার্ট মেনুর বাটনটা প্রেস করে দেখি। হ্যাঁ, কাজ করছে। আচ্ছা, তো এখানে কিছু ফাংশন কিয়ের বাটন দেওয়া আছে, মাইনাস অ্যারো, আচ্ছা বন্ধ করে দিলাম, ব্যাকলিট বন্ধ করে দিলাম। আবার যদি FN প্লাস করি তো ব্যাকলিট বাড়ছে। আর কি আছে, ডিক্রিজ স্পিড, ইনক্রিজ স্পিড, FN প্লাস স্ল্যাশ, এটা কি লাইটিং এফেক্ট? আচ্ছা, লাইটিং এফেক্ট হচ্ছে এটা, দেখতে হবে, অনেক কিছু লাইটের কম্বিনেশন আছে যেগুলো ট্রাই করে দেখব। যাই হোক, কিবোর্ডটা আমি তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিই কেমন লাগছে তোমরা বলো। এত যদিও মানে আমার লাইট দরকার নেই, বাট তাও অ্যাকচুয়ালি আমি আর কিবোর্ড পাচ্ছিলাম না। কোর্সেয়ারের একটা দেখেছিলাম, ওটা অলমোস্ট 6000 দাম, কিন্তু এই মোমেন্টে আমি এত দামি কিবোর্ড অ্যাফোর্ড করতে পারবো না, যার জন্য আমি এটা নিলাম। ছোটোর ওপর দিয়ে আমার ডেস্কের মধ্যে দেখছো খুব একটা বেশি জায়গা নেই, তো সুতরাং আশা করছি এটা আমার ভালোই কাজ হবে। তবে একটা জিনিস এখানে কিন্তু খুব করেছে, সেটা হচ্ছে যে এই যে নাম্বার কি, ক্যাপস লক আর স্ক্রোল লক আছে, এখানে কিন্তু দেখো নাম্বার কিটা ভালো করে অন অফটা কিন্তু খুবই ভালো করে লক্ষ্য রাখতে হবে, তবে বোঝা যাবে, ঠিক আছে। বাট ওভারঅল ঠিক আছে, আমার প্রোডাক্ট পছন্দ হয়েছে, এমন কিছু খারাপও না। এবার ইউজ করলে আমি জানতে পারবো, যদিও ওরা বলেছে মেকানিক্যাল, কিন্তু সাউন্ডটা সফট, খুব একটা মানে নয়েজি কিন্তু নয়, ট্যাক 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 করে সাউন্ড হচ্ছে সেটা কিন্তু নয়, ঠিক আছে। আচ্ছা, এই FN প্লাস এন্টার করলে হচ্ছে যে লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই যে লাইট বন্ধ পুরো। আচ্ছা, এটা একটা নতুন জিনিস আছে, এটা হচ্ছে যে যেগুলো টাইপ করব শুধু সেই জায়গাগুলোই অন হবে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে লাইট অন অফ করার সুইচ আছে একটা, FN এর সাথে এই কিটা প্রেস করলে এটা হচ্ছে যে লাইট অন হলো। এবার লাইটগুলো কিন্তু আমি চেঞ্জ করতে পারবো একই, এই FN প্লাস এটা টিপলাম তো এটা একটা প্যাটার্ন, আবার FN প্লাস এটা টিপলাম অন্য একটা প্যাটার্ন, মানে আমি এখান দিয়ে চেঞ্জ করতে পারবো কী ধরনের লাইট আমি চাইছি। এটা এক রকমের, আবার এটা এক রকমের, আবার এটা এক রকমের। এটা হচ্ছে শুধু গেমিং কিজগুলো, মানে অ্যারো কিজ এবং ASDW এটা অন হয়ে আছে, তো বিভিন্ন রকমের কি আছে। আর এখানে একটা
FN এর সাথে এন্টার আছে, তাহলে পুরো লাইট বন্ধ হয়ে যাবে FN এর সাথে এন্টার প্রেস করলে। এই যে পুরো লাইট বন্ধ হয়ে গেল, অন হয়ে গেল। এটা হচ্ছে সাইডের লাইটগুলো চেঞ্জ করার জন্য দেওয়া আছে, এই যে FN এর সাথে এই বাটনটা লাইট 2, ঠিক আছে। এখানে ব্রাইটনেস বাড়ানো কমানো যেতে পারে, এটা হচ্ছে যে ব্রাইটনেস বাড়ানোর জন্য, এই যে, আর এটা হচ্ছে ব্রাইটনেস কমানো, বন্ধ, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, বাট মেন ফান্ডা এটাই, এখানে আমি ABCD এটসেট্রা এটসেট্রা টাইপ করতেই আমার কাজে লাগবে। যাই হোক, এটা আমার কিন্তু আর একটা সুবিধা হলো, আমি কোনোভাবে যদি আমার ডেটা ট্রান্সফারের দরকার হয় আমি কিন্তু এটা খুলে নিয়ে ট্রান্সফার করতে পারবো। কিন্তু যদিও আমার কম্পিউটারে আমি সেট আপ আমার করাই আছে, এই যে দেখো আমার দুটো কেবল অলরেডি করা আছে, একটা USB Type-Cর জন্য আর একটা USB 3.2 এর জন্য। তো দুটো আমার আলাদা করে করাই আছে, কারণ সবসময় উঠে উঠে এখানে বা ওই পিছনে দেওয়া পসিবল নয়। এই দুটো তার আমি কেবল বার করে নিয়েছি ইজিলি সেটাকে কাজ করাবার জন্য। তো কিবোর্ডটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। কিবোর্ডটার মডেল হচ্ছে SR Nitro, এই যে SR Nitro, আর এই কিবোর্ডটার দাম নিয়েছে 1950, অর্থাৎ 1950 বা 1900 ওই টাইপের কিছু একটা দাম নিয়েছে। কিবোর্ডটা আমার ভালোই লেগেছে, তবে আমি কিবোর্ডের লাইট কিন্তু অফ করে কাজ করব। আর এইটা আমার খুব একটা ভালো লাগেনি, এই যে নাম লকের এগুলো আমার ঠিক মানে যে জায়গাটা হাইলাইট হওয়ার কথা সেটা খুবই অল্প হাইলাইট হচ্ছে, তো এইটা আমার একটু ডিসলাইক। যাই হোক, সব কিছু তো লাইকের মধ্যে নাও আসতে পারে। কিন্তু বাবাই যে সেদিনে আমার কিবোর্ডটা ডিস্ট্রয় করে দিয়েছে সেটা আমি একটুও বুঝতে পারিনি। পরের দিন যখন আমি কম্পিউটার অন করছি তখন আমি বুঝতে পারছি যে আমার কিবোর্ড কাজ করছে না।